তো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমার তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনেকদিন পর আপনাদের মাঝে আমি একটা ভিডিও পরিবেশন করব, যার পাখির নাম জেব্রা ফিঞ্চ। এটা বাচ্চাদের খুবই প্রিয়। এটা আমাদের ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা লাঙ্গলবাদ বাজারের একটা হেমিও দোকানে এটি আছে। এটা খুবই ভালো, যার নাম জেব্রা ফিঞ্চ, যা একবারে 6টা করে ডিম দেয় এবং 6টি করে বাচ্চা তোলে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি জুম করে। এই যে দেখুন কত সুন্দর দেখতে, দেখুন কিভাবে খেলা করছে জেব্রা ফিঞ্চ, যার নাম জেব্রা ফিঞ্চ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সব থেকে মানুষের থেকে ভালোবাসা তো পাখি দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।